বিশ্বে অনেকেই ফ্যারেট পেলে থাকেন, যদিও আমাদের বাংলাদেশে এটি পালার সংখ্যা খুবই কম। কিন্তু অনেকেই হয়তো জানেন না, যখন মা ফ্যারেট তার বাচ্চা আপনার হাতে দিবে বা আপনার কাছে নিয়ে আসবে, তখন তাকে নির্দ্বিধায় গ্রহণ করুন। কারণ পালিত ফ্যারেট প্রজাতি আপনাকে তার পরিবারের অংশ মনে করে থাকে, সেই জন্যই তার প্রথম সন্তান আপনার কাছে নিয়ে আসে। এবং আপনি ভুলেও যদি কখনো তার প্রপোজাল একসেপ্ট না করেন, তাহলে এর পরিণাম ভয়ানক হতে পারে। কারণ সে মনে করবে এই বাচ্চাটি তার পরিবারের সদস্য হওয়ার মতো গ্রহণযোগ্যতা রাখে না, তাই তাকে সে নির্দ্বিধায় মেরে ফেলবে। এরকম আরো ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।